তো হ্যালো বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে তোমাদের দেখাবো যে সেবকে, তো শিলিগুড়ি টু সেবকের এই জার্নিতে আজকে তোমাদের দেখাবো সেবকের কিছু অদেখার দৃশ্য, এবং সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো পিসি মিত্তাল বাস স্ট্যান্ড থেকে সেবকের ডিস্টেন্স মোটামুটি 25 কিলোমিটার, এবং যাওয়ার আগে একটা রেল লাইন ক্রসিং করতে হবে। তো যেই রেল লাইনটা ক্রসিং করলেই দেখবে ডান পাশে একটা পুলিশ স্টেশন রয়েছে, এবং আরেকটু এগিয়ে গেলে বাঁদিকে তুমি ডান পাশে একটা শিব মন্দির, এবং বাঁ পাশে তুমি দেখতে পাবে যে একটা জাগ্রত মা কালীর মন্দির রয়েছে, এবং তারপরে যে ফেমাস ব্রিজটি বাঘপুল বা করোনেশন ব্রিজ সেটি দেখতে পাবে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছ যে গ্যাংটকে চলে গেল সিকিমের দিকে, আর এই যে বাঁ দিকের রাস্তাটা যেটা রয়েছে এই দিকে তোমার হচ্ছে শিলিগুড়ি থেকে আসলাম আমরা এই দিক থেকে, এবং এই হয়ে এই যে ব্রিজটি রয়েছে এবং করোনেশন যে বৃষ্টির এইদিকে সোজা যে জায়গাটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা যে সোজাটা রয়েছে এই দিকে তোমার ডুয়ার্সে চলে গেল। দেখতে পাচ্ছ যে তিস্তা নদীর জল অনেকটাই বেশি, তো জুন থেকে আগস্টের মাঝখানে আসলে তুমি তিস্তা নদীর জলও দেখতে পাবে, মনোরম পরিবেশ সেবকের, এবং তার সঙ্গে সঙ্গে বড় ঝর্ণা রয়েছে দু একটি, তো সেগুলোর আনন্দ উপভোগ করতে পারবে। গেলে তুমি একটা বড় ঝর্ণা দেখতে পাবে, ছোট বড় অনেক রয়েছে, কিন্তু তার মধ্যে যে বড় ঝর্ণাটা রয়েছে সেটি দেখাবো। তো চলো ওই দিকটি যাওয়া যাক। আর এই ওয়েদারে হঠাৎই বৃষ্টি শুরু হয়, যেহেতু এটা বর্ষাকাল, আমরা ছোট্ট একটি দোকানে এখানে মোমো খাওয়ার জন্য একটু দাঁড়ালাম।
এবং কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে তারপর বৃষ্টি যখন কমে গেল তারপর আমরা আবার রিটার্ন বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং এরপরে আরও ভিডিওদের জন্য আমাদের চ্যানেলে অবশ্যই দেখতে থাকো।